ওয়েলকাম ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে আমি আপনাদেরকে গুজরাটির একটা খুব পপুলার স্ন্যাক্স রেসিপি করে দেখাবো, খামান ধোকলা। এটা অনেকের খুব পছন্দের আর খুব ফেভারিট একটা ডিশ, কিন্তু অনেকেই বাড়িতে এটা ঠিক মতন করে করতে পারে না, দোকানের মতন স্বাদ আনতে পারে না। কিন্তু একেবারে দোকানের মতনই স্বাদ আসবে আজকে এই ধোকলাটা আমি যেটা করব। ধোকলাটাকে দেখার জন্য কিন্তু ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আমি এক্স্যাক্টলি কী কী কোয়ান্টিটিস অ্যাড করছি। ব্যাটারটা বানানোর জন্য আমি একটা ডিশ নিয়ে নিয়েছি। একটা ছাঁকনিতে আমি 2 কাপ বেসন ছেঁকে নেব। এই বেসনটা প্রায় 200 গ্রাম মতন হবে। বেসনটাকে কিন্তু ছেঁকে নেবেন ছাঁকনিতে, নাহলে কিন্তু আসলে বেসনের মধ্যে অনেক বড় বড় লাম্পস থাকে, সেগুলো ধোকলাতে চলে আসলে কিন্তু ধোকলার ব্যাটারটা কিন্তু স্মুথ হবে না, আর ধোকলাটা কিন্তু ফ্লাফি হবে না। দেখতে পাচ্ছেন কত বড় বড় লাম্পস প্রেজেন্ট থাকে বেসনে। এবার দিয়ে দেব 1/2 চামচ মতন হলুদ, আর দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা কুচনো আদা। এই সময় কিন্তু আপনারা কুচনো কাঁচা লঙ্কাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি অল্প একটুখানি বেকিং সোডা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। বেকিং সোডাটা কিন্তু একদম অল্প দেবেন, নাহলে কিন্তু হলুদের সাথে রিয়াক্ট করে ধোকলাটার মধ্যে একটা ভীষণ হলুদ একটা রং চলে আসবে। এবার অল্প অল্প করে জল দিয়ে দিয়ে ব্যাটারটাকে আমাকে বানাতে হবে। একেবারে পুরো জলটা দিয়ে দেবেন না, তাহলে কিন্তু ব্যাটার একদম পাতলা হয়ে যাবে। অল্প অল্প করে জল অ্যাড করে আমি হ্যান্ড বিটার দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেব। যেহেতু আমি ইলেকট্রিক বিটার ইউজ করছি না, সময় লাগছে কাজটা করতে, কিন্তু রেজাল্ট কিন্তু ইলেকট্রিক বিটারের মতনই হবে। এটা প্রায় কিন্তু 10 মিনিটের মতন ফেটাতে হবে আপনাদেরকে, তাহলে কিন্তু সেই ফ্লাফি ব্যাপারটা আসবে। আর একটু জল লাগবে। আমার প্রায় 1 কাপ মতন জল লাগলো পুরো ব্যাটারটাকে বানাতে। আপনারা কিন্তু ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখে নেবেন আমার, সেই বুঝে আপনাদের ব্যাটারটা বানাবেন। এই সময় আমি অ্যাড করব 2 চামচ মতন সাদা তেল। আপনারা কিন্তু সর্ষের তেল একদম দেবেন না, তাহলে কিন্তু ধোকলার মধ্যে একটা গন্ধ চলে আসবে। সর্ষের তেলের একটা স্ট্রং স্মেল থাকে। আবার একটু ফেটিয়ে নেব। এবার অ্যাড করছি 1 চামচ মতন বেকিং পাউডার। বেকিং পাউডারটা কিন্তু একদম লাস্টে দিতে হবে, নাহলে কিন্তু ধোকলার ব্যাটারটা একদম নষ্ট করে দেবে বেকিং পাউডারটা যদি আগে দেন, আর ব্যাটার কিন্তু ফুলবে না। তাই একদম লাস্টে দিয়ে তাড়াতাড়ি ব্যাটারটাকে প্যানের মধ্যে বা যেইটার মধ্যে বানাবেন সেটার মধ্যে ট্রান্সফার করে ব্যাটারটা বানাতে চলে যেতে হবে। কনসিস্টেন্সিটা দেখে নিন, এরকম হবে। আমি একটা বাটি গ্রিস করে রেখেছিলাম তেল দিয়ে, ওটাকে আমি একটা হাঁড়িতে বসিয়ে দিয়েছি স্ট্যান্ডের ওপরে জল রেখে। প্রায় 20 থেকে 25 মিনিটের জন্য আমি স্টিমে এটাকে হতে দেব। সাইডে চলুন একটা সিরাপ বানিয়ে নিই, যেটা আমি ধোকলার ওপরে স্প্রেড করব। আমি 1 চামচ তেল দিয়ে দিয়েছি। একটা নারকেল আমি কুড়িয়ে রেখেছিলাম, অর্ধেক নারকেল, সেই নারকেলটাকে অ্যাড করলাম। নারকেলটা চাইলে কিন্তু আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু ধোকলার মধ্যে আমরা সাধারণত নারকেল খেয়ে থাকি, তাই নারকেলটাকে অ্যাড করছি। আমাদের বাড়িতে নারকেলটা দিলে খুব পছন্দ করে, তাই আমি অ্যাড করছি নারকেলটা। নারকেলটা দিয়ে প্রায় 2 মিনিট মতন ভেজে নেবেন একটুখানি, বেশি ভাজবেন না, তাহলে কিন্তু নারকেলের যে কাঁচা স্মেলটা থাকে সেটা কিন্তু চলে যাবে। আমি উঠিয়ে রাখবো নারকেলটা। সেই একই প্যানের মধ্যে আমি আরও 2 চামচ সাদা তেল অ্যাড করে দিচ্ছি। তেলটা গরম হতেই আমি দিয়ে দিচ্ছি 1.5 চামচ মতন কালো সর্ষে। কালো সর্ষে দেওয়া হয়ে গেছে 1.5 চামচ মতন। এবার আমি অ্যাড করব 4টে কাঁচা লঙ্কা। আমি মাঝখান থেকে ফাটিয়ে কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু আপনারা কাঁচা লঙ্কাটাকে চিড়ে বা কুচিয়েও দিতে পারেন, কিন্তু ধোকলার মধ্যে এরকম করেই লঙ্কাটা দেয় বলে আমি ফাটিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা। কারি পাতা কিন্তু ধোকলায় একটা আলাদা স্মেল আনে, আর জেনারেলি গুজরাটি যে কোনো খাবারে দেখবেন কারি পাতাটা কিন্তু ওরা মাস্ট দেয়। একটু ভাজা হয়ে গেছে, এবার আমি 1 কাপ মতন জল দিয়ে দিলাম।
জলটা একটু ফুটে এসছে। এবার আমি এতে অ্যাড করব 2 চামচ মতন চিনি। বেশি চিনি অ্যাড করার দরকার নেই, যেহেতু আমার বেশি মিষ্টি দরকার না, হালকা একটা মিষ্টি ফ্লেভারের জন্য আমি 2 চামচ চিনি অ্যাড করেছি। কিন্তু আপনারা যদি সিরাপটাকে একটু বেশি মিষ্টি চান, আপনারা কিন্তু সেই অনুযায়ী চিনি অ্যাড করতে পারেন। জল ফুটে গেছে, এবার আমি ভেজে রাখা নারকেলগুলো দিয়ে দেবো। নারকেলগুলো দিয়ে কিন্তু একটা বয়েল আসা অবধি ফুটিয়ে নিতে হবে জলটা। সিরাপ কিন্তু খুব একটা ঘন করতে হবে না। একটা বয়েল এসে গেছে, সিরাপ আমার রেডি। চলুন দেখে নিই ধোকলাটা কত দূর হয়েছে। 20 মিনিটের মতন আমি স্টিমে রেখে দিয়েছিলাম। চলুন এবার চেক করে নিই ধোকলাটা আমার আদৌ হয়েছে কিনা, নাকি আরও কিছুক্ষণ রাখতে হবে। মনে হচ্ছে ধোকলাটা হয়ে গেছে। আমি তো একটা ছুরির সাহায্যে দেখে নিচ্ছি হয়েছে কিনা। ছুরিটা কিন্তু একদম ক্লিন বেরিয়েছে। এটা ধোকলারই গুঁড়ো। ধোকলা কিন্তু আমার একদম কমপ্লিট। আমি ধোকলাটাকে ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে আপনাদেরকে আমি কেটে দেখাবো ধোকলাটা কেমন হয়েছে। ধোকলা কিন্তু ঠান্ডা হয়ে গেলে এটা করবেন, গরম অবস্থা করতে যাবেন না। ধোকলাটা কিন্তু ইজিলি আমার বাটিটা থেকে বেরিয়ে গেছে। বাটিটাও কিন্তু একদম ক্লিন বেরিয়েছে। দেখেই বুঝতে পারছেন ধোকলাটা কতটা সফট আর ফ্লাফি হয়েছে। আর ধোকলার গায়ে কিন্তু খুব সুন্দর জাল জাল মতন হয়েছে। এবার যে সিরাপটাকে বানিয়ে রেখেছিলাম, সেই সিরাপটাকে আমি ওপর দিয়ে দেব। পুরো ধোকলাটার ওপরে দিয়ে দিচ্ছি সিরাপটা। যেই কনসিস্টেন্সি বললাম, সেই কনসিস্টেন্সিতে যদি আপনারা করেন, দেখবেন আপনাদের ধোকলাও কিন্তু একদম দোকানের মতন খেতে হয়েছে। কেটে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। খুব নরমভাবে কিন্তু ধোকলাটা কেটে আসছে। খুব তুলতুলে নরম হয়েছে ধোকলাটা। আমি আপনাদেরকে পিস করে কেটে দেখাচ্ছি। আপনারা কিন্তু এই সময় সিরাপটাকে 10 মিনিট রেখে তারপরও কাটতে পারেন, কিন্তু আমার হাতে যেহেতু বেশি সময় নেই, আমি ওই জন্য তাড়াতাড়ি কাটছি আপনাদেরকে দেখানোর জন্য। এই দেখুন কতটা সফট হয়েছে ধোকলাটা, একদম দোকানের মতন খেতে লাগে। ধোকলাটা আমি সার্ভ করে দিয়েছি তেঁতুলের চাটনির সাথে। এই তেঁতুলের চাটনিটা যদি আপনারা দেখতে চান, আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেবো, অথবা আপনি আমার চ্যানেলে গিয়েও দেখে নিতে পারেন কী করে আমি চাটনিটাকে বানিয়েছি। সার্ভ করে দিয়েছি। গুজরাটির স্পেশাল এবং খুব পপুলার একটা স্ন্যাক্স রেসিপি খামান ধোকলা। একবার বাড়িতে ট্রাই করে আমাকে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। থ্যাংক ইউ।